আমাদের আজকের রেসিপি আলুর দম। আলুর দমের আলুগুলো কেটে নেব। কড়াটা একটু গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে তেল ঢেলে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা গায়ে ছিটে না আসে। তারপরে আলুগুলো ছেড়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। আমাদের এবার পুরো আলুটা ঢালা হয়ে গেল। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আমরা ওই কড়াতেই তেল ঢেলে দেব খানিকটা মশলাটা তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফোড়নের জন্য মশলাটা নিয়ে নিয়েছি। গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোগুলো তেলে ছেড়ে দেব। এবার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেল। তারপরে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো, তাতে কালারটা ভালো হবে। তারপরে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা 1 চামচ আর রসুন 1 চামচ। এখন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, কিন্তু এখন তো মটরশুঁটির সিজন নয়, এটা আমি স্টোর করে রেখেছিলাম। মটরশুঁটিগুলো দিয়ে খানিকটা কষিয়ে নেব। এবার আমাদের মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা একটু পোস্ত আর চালমগজ বাটা দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি খুব কম তেলে করছি, তাই হালকা যখন তেলটা ছাড়লো আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমরা আলুগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার আমাদের আলুগুলো ভালো করে মেশানো হয়ে গেল। এবার খানিকটা জল ঢেলে দেব, যাতে আলুর ভেতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। এবার আমাদের আলুর দমটা তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেব আর গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে দেব। এখন আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি উপরে। এবার এটা আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে পারবেন। একদম তৈরি।